ভাই কয়টা বাইক নিয়ে এসেছেন আজকে? 12টা বাইক নিয়ে এসেছেন। সবগুলো বাইকই আমরা দেখানোর চেষ্টা করব ভাই। এই যে এখানে যে বাইকটি রয়েছে এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর। 160। কত সালে মডেল? এটা 22-এর মডেল। 22 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে? হাফ টাকার কাগজ। হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার? 9998 কিলো। 9998 কিলো। ভাই এইটা কাগজ কোথাকার? কাগজ চুয়াডাঙ্গা। দাম কত চাচ্ছেন? 1,40,000। 1,40,000 টাকা দাম। দাম দর করা যাবে? দাম দর করার সুযোগ আছে। এই পাশে আরো একটি বাইক দেখছি, এইটাও তো অ্যাপাচি আরটিআর। কি অবস্থায় আছে কাগজ? এটাও হাফ টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার? চুয়াডাঙ্গা। ভাই চালানো হয়েছে কত কিলোমিটার? এটা 10,000 মতো। 10,000 কিলোমিটার চালানো হয়েছে। দাম কত চাচ্ছেন? 1,25,000। 1,25,000। দাম দর করা যাবে ভাই? দাম দর করার সুযোগ আছে, প্রচুর সুযোগ। এই পাশে একটি পালসার দেখছি, এটা কি অবস্থায় আছে কাগজ? এটা চুয়াডাঙ্গার কাগজ, হাফ টাকার কাগজ। চুয়াডাঙ্গার কাগজ হাফ টাকার পরে দুইটা কিস্তি দেওয়া আছে। চালানো হয়েছে কত কিলোমিটার? 7,000 মতো। 7,000 কিলোমিটার চালানো হয়েছে। এটা কি অবস্থায় আছে কাগজ? এটা হাফের উপরে 3টা কিস্তি দেওয়া আছে ভাই। হাফের উপর 3টা কিস্তি দেওয়া আছে ভাই। কত দাম চাচ্ছেন বাইকটার? ভাই দাম চাচ্ছে 1,45,000। 1,45,000 দাম দর করা যাবে ভাই? আপডেট আছে ভাই। আপডেট আছে 1 লক্ষ। এই পাশে দেখছি আমরা সুজুকি জিক্সার মনোটন। কি অবস্থায় আছে কাগজ ভাই? এই কাগজটা হাফ টাকার কাগজ ভাই। হাফ টাকার কাগজ। নাম্বার প্লেট কোথাকার? জি, নাম্বার প্লেট কোথাকার ভাই? কুষ্টিয়া নাম্বার। দাম কত চাচ্ছেন বাইক? দাম চাচ্ছে 1,65,000। দাম দর করা যাবে ভাই? দাম দর করার সুযোগ আছে। এটা স্কুটি? জি স্কুটি। কি অবস্থায় আছে কাগজ? এর ওয়ান টেস্ট শোরুম পেপার। ভাই এটা কি রকম মাইলেজ দেয়? এটা 60 প্লাস। 60 প্লাস। স্পিড তোলা যায় কতটুকু? জি, স্পিড তোলা যায় কতটুকু? স্পিড 80-85। 80-85। দাম কত চাচ্ছেন বাইক? দাম চাচ্ছে 55,000। একবারে অন টেস্ট বাইক। জি, খুব সুন্দর আছে, একদম নতুন কন্ডিশন। এখন নতুন কন্ডিশন। এখন যে বাইকটি দেখাবো এটা হচ্ছে ডিসকভার। ভাই কত সালে মডেল ছিল? এই ডিসকভারটা 17 সালের মডেল। 17 সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার? চালানো হয়েছে 20,773 কিলো। ভাই কন্ডিশন কি অবস্থা? কন্ডিশন খুব ফ্রেশ কন্ডিশন। কাগজ কোথাকার? কাগজ চুয়াডাঙ্গা নাম্বার। চুয়াডাঙ্গা নাম্বার। ভাই দাম কত চাচ্ছেন বাইকটা? দাম চাচ্ছে 1,05,000। দাম দর করা যাবে? দাম দর করার সুযোগ আছে। এই পাশে যে বাইকটি দেখাচ্ছি এটা হচ্ছে মেট্রো প্লাস। এই মেট্রো প্লাসটা কত সালে মডেল ছিল? এটা 24 সালের মডেল। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে? একদম নতুন কন্ডিশন ভাই। গাড়ির মধ্যে 1800 কিলো অনলি চালানো। 1800। মাইলেজ কি রকম দেয় ভাই? মাইলেজ 65 প্লাস। দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছে 1,05,000। দাম দর করা যাবে তো ভাই? দাম দর করার সুযোগ আছে। এখন যে বাইকটি দেখাবো এটা হচ্ছে কি মডেল ভাই? এটা টিভিএস স্টার স্পোর্ট। এটা কত সালে মডেল ছিল? এটা 2017 সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে? হাফ টাকার কাগজ ভাই। চুয়াডাঙ্গা নাম্বার প্লেট। মাইলেজ দেয় কি রকম এই বাইকটা? মাইলেজ 60 প্লাস। 60 প্লাস। দাম কত চাচ্ছেন? দাম চাচ্ছে 55,000। দাম দর করা যাবে ভাই? দাম দর করার সুযোগ। এখানে আপনাদের যে বাইকটি এখন দেখাবো এটা হচ্ছে পালসার ভাই। জি। কত সালে মডেল ছিল? 18 সালের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে? এটা ফুল টাকার কাগজ। ফুল টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার? 10,000। 13,532 কিলো। ভাই দাম কত চাচ্ছেন বাইকটা? দাম চাচ্ছে 1,55,000। দাম দর করা যাবে তো? দাম দর করার সুযোগ আছে। এখন যে বাইকটি দেখাবো এটা হিরো ভাই? হিরো টিলার। হিরো থ্রিলার। জি। এফআই ইঞ্জিন। জি, এফআই এবিএস। এফআই এবিএস। কত কিলোমিটার চালানো হয়েছে ভাইয়া? চালানো হয়েছে 10,532 কিলো। 10,532 কিলোমিটার। মডেলটা ছিল কত সালের? 20 সালে। 2020 সালের। দাম কত চাচ্ছেন এই বাইকটা? দাম চাচ্ছে 1,60,000। 1,60,000 টাকা দাম দর করা যাবে? জি, দাম দর করার সুযোগ আছে। এখন যে বাইকটা আপনাদের দেখাবো এটা হচ্ছে লিভো। হোন্ডা লিভো। কত সালে মডেল ছিল ভাই? এটা 19 সালের মডেল ভাই। 19 সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে? কাগজপত্র হাফের পর 3টা কিস্তি দেওয়া আছে। হাফের 3টা কিস্তি দেওয়া আছে। কন্ডিশন ফ্রেশ আছে? একদম ফ্রেশ কন্ডিশন। চালানো হয়েছে কত কিলোমিটার? চালানো হয়েছে 9,732 কিলো। কত দাম চাচ্ছেন ভাই লিভো? দাম চাচ্ছে 1,05,000। দাম দর করা যাবে তো ভাই? দাম দর করার সুযোগ আছে। এখন যে বাইকটা আপনাদের দেখাবো এটা হচ্ছে হুন্ডা এসপি শাইন। জি। এটা কত সালে মডেল ছিল? এটা 20 সালের মডেল। কত কিলোমিটার চালানো হয়েছে ভাই? এটা চালানো হয়েছে 15,000 কিলো। দাম কত চাচ্ছেন বাইকটা? দাম চাচ্ছে 1,20,000। রেগুলার আসেন কি ভাই? জি, আমি রেগুলার। আপনাদের শোরুমটা কোথায়? আমাদের শোরুমে আসমান খালি সোহাগ মোড়। নাম কি দোকানের? দোকানের নাম বিসমিল্লাহ বাইক পয়েন্ট। আচ্ছা, ধন্যবাদ ভাই।